আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার শাহেদুল ইসলাম কাউসার। আজ আমি অত্যন্ত কমন একটি স্বাস্থ্য সমস্যা তথা কাশি সম্পর্কে সংক্ষিপ্ত আলোকপাত করব। আমাদের রোগী সাধারণত কাশির জন্য নিজে থেকেই বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করেন। এই ওষুধ গ্রহণ করতে গিয়ে খুব সূক্ষ্ম একটি ভুল হয়ে যায় এবং এই ভুলের কারণে কাশি উপশম তো হয় না, বরং এতে হিতে বিপরীত হতে পারে। কাশি সাধারণত দুই প্রকারের। একটি হলো শুষ্ক বিরক্তিকর কাশি, যেটাকে আমরা ইরিটেটিং কাফ বলি। এই ক্ষেত্রে ওষুধ হিসাবে কাফ সাপ্রেসেন্ট, যেটি কাফকে দমন করে, সেই ধরনের ওষুধ ব্যবহার করতে হয়। এই ওষুধের মধ্যে আছে ডেক্সট্রোমিথারপেন সিরাপ, বিউটামাইরেট সাইট্রেট জাতীয় ওষুধ, যেগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকেন। এর মধ্যে আমি কয়েকটি রোগীদের সুবিধার্থে বলছি, যেমন সিনিকড, বিউকফ, অ্যাসকোরেল। এগুলো খাওয়ার ট্যাবলেট এবং সিরাপ হিসাবেও পাওয়া যায়। আবার আরেক ধরনের কাশি আছে যেটিকে আমরা প্রোডাক্টিভ কাফ বলি, অর্থাৎ কাশির সাথে কফ বের হয়। এই ক্ষেত্রে যদি আমরা কাফ সাপ্রেসেন্ট ব্যবহার করি তথা কাশিকে দমন করার জন্য ব্যবহার করি, সেক্ষেত্রে কাশি বের না হয়, উপরন্তু সেগুলো আরও ঘনীভূত হয়ে আমাদের শ্বাসনালীতে জমাট বেঁধে আরও বেশি সমস্যার সৃষ্টি করতে পারে। এই ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে যে আমরা কাশিকে তরল করে বের করে দিতে সহায়তা করে এই ধরনের ওষুধ ব্যবহার করতে হয়। এর মধ্যে যেমন ব্রোমহেক্সিন বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করেন। রোগীদের সুবিধার্থে আমি কয়েকটি নাম বলবো, যেমন মিওকোলিট, মিওকোস্পেল, মিওকোনিল ইত্যাদি। আবার অ্যামব্রক্সল জাতীয় ঔষধ, যেগুলো অ্যাম্বলিট, ব্রক্স, অ্যামব্রোসল ইত্যাদি সিরাপ হিসাবে পাওয়া যায়। আরেক ধরনের ওষুধ পাওয়া যায় যেটি N-অ্যাসিটালসিস্টেইন। এটিও বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করেন। এর মধ্যে দু একটি বলছি, যেমন মিওকোমিস ডিটি, ভিসকোটিন ইত্যাদি। এগুলো সাধারণত ডিসপার্সিবল ট্যাবলেট, তার মানে যেটি পানিতে সহজে দ্রবীভূত হয়ে যায়। একটি ট্যাবলেট আমরা যদি আধা গ্লাস পানিতে ছেড়ে দেই তাহলে সেটি খুব দ্রুতই দ্রবীভূত হয়ে যায় এবং চামচ দিয়ে একটু নেড়ে আমরা সেটিকে শরবত হিসাবে খেতে পারি। এটি সাধারণত দিনে দুবার খেলেই হয়। এটি আমাদের যে আঠালো কাশিটা বের হতে গিয়ে কষ্ট হয়, বের হতে চায় না, সেটিকে আরও তরল করে বের করে দেয়। এবং এই N-অ্যাসিটালসিস্টেইন, যেটাকে আমরা মিওকোমিস্ট ডিটি বা ভিসকোটিন নামে ট্যাবলেটে বাজারজাত করে, এটির আবার নেবুলাইজার সলিউশন হিসেবে পাওয়া যায়, যেটা আমরা নেবুলাইজেশন করতে পারি নেবুলাইজার মেশিনের মাধ্যমে। সেটিও খুবই ফলদায়ক একটি বিষয়। আমাদের নাকে এবং শ্বাসনালীতে যে সিক্রেশনস বা যে কফগুলো আঠালো হয়ে থাকে এগুলো তরল করে বের করে দিতে সহায়তা করে। এছাড়াও কার্বোসিস্টেইন নামে আরও একটি প্রিপারেশন আছে, যেটা বাজারে নো কফ কার্বোলিন ক্যাপসুল, সিরাপ ইত্যাদি হিসাবে পাওয়া যায়। তো মূল কথা হচ্ছে যে এই যে সূক্ষ্ম যে পার্থক্যটা শুকনো কাশি এবং প্রোডাক্টিভ কাফ। শুকনো কাশি মানে শুকনো বিরক্তিকর
ইরিটেটিং কাফ, যেটির সাথে কফ বের হয় না, সেটিকে প্রশমনের জন্য বা সেটিকে উপশম পাওয়ার জন্য আমাদেরকে কাফ সাপ্রেসেন্ট, যেটা কাফকে দমন করে, সেই ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। আর প্রোডাক্টিভ কাফ, তার মানে কাশির সাথে কফ বের হয়, কিন্তু এই কফ বের হতে গিয়ে কষ্ট হয়, আঠালো জাতীয় কাশি শ্বাসনালীতে আটকে থাকে, সেগুলোকে বের করার জন্য কাফ এক্সপেক্টোরেন্ট, অর্থাৎ যেগুলো কাশিকে তরল করে বের করে দেয়, সেই ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। এই সূক্ষ্ম পার্থক্যটা একটু মনোযোগ দিয়ে আমরা যদি খেয়াল করি, তাহলে পরে আমরা আমাদের যে প্রত্যাশিত ফলাফল সেটি পাব এবং আমরা এই যে কাশির যে সমস্যা, সেই সমস্যা থেকে উত্তরণ লাভ করতে পারব। এই বিষয়টা একটু খেয়াল রাখলেই আমাদের সবার জন্য মঙ্গল। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।